হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজ বানাচ্ছি চিকেন কাটলেট রেসিপি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। সন্ধ্যের টিফিন কাটলেট রেসিপিটা হয় তাহলে তো সন্ধ্যেটা পুরো জমেই যায়, তাই না? তার সঙ্গে যদি থাকে 1 কাপ চা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথম যেটা করতে হবে, ব্রেড নিতে হবে। ব্রেডগুলোর এই সাইডগুলো কেটে বাদ দিয়ে এই ব্রেডটাকে সোক করে রাখতে হবে জলে 5 থেকে 7 মিনিট সোক করে। তারপর এখানে কিমা নিতে হবে, চিকেন কিমা। এখানে 200 গ্রাম মতো চিকেন কিমা নিয়েছি। তারপর ওতে একে একে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা বা রসুন চপড রসুনও দিতে পারো, ব্ল্যাক পেপার পাউডার, এখানে দিচ্ছি একটুখানি সয়া সস, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন, আর 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা কিন্তু মাস্ট দিতেই হবে। তারপর যে ব্রেডটা সোক করে রেখেছিলাম ওই ব্রেডটাকে খুব ভালো করে নিংড়ে একদম ওর মধ্যে দিয়ে খুব ভালো করে একদম ঠেসে ঠেসে পুরো মিক্সচারটাকে ভালো করে মেখে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 30 থেকে 45 মিনিটের জন্য। যদি তোমাদের কাছে আরও সময় থাকে তোমরা 1 ঘন্টা মতো রাখতে পারো। তারপর আরও একটা জায়গাতে এখানে 2টো ডিম নিয়েছি, 2টো ডিম ফেটিয়ে নিতে হবে খুব ভালো করে, অল্প একটুখানি পরিমাণে লবণ দিয়ে 2টো ডিম খুব ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। আরেকটা জায়গাতে ব্রেড ক্রাম্বস নিতে হবে, যে আমরা অলরেডি আগে যে ব্রেডের সাইডগুলো কেটে রেখেছিলাম সেই টুকরোগুলো দিয়েই কিন্তু তোমরা ব্রেড ক্রাম্বস করে নিতে পারো, যদি তোমাদের কাছে ব্রেড ক্রাম্বস অ্যাভেলেবল না থাকে। 30 থেকে 45 মিনিট পরে ব্যাটারটা ঠিক এরকম টেক্সচার হয়ে যাবে। ওটাকে খুব ভালো করে আরেকবার হাত দিয়ে মেখে হাতের তালুতে তেল নিয়ে, যেমন আমরা টিক্কির শেপ দিই সেরকম শেপ দিতে হবে। একটুখানি চেপে চেপে ভালো করে শেপ দিয়ে প্রথমে শেপ দিয়ে নিতে হবে। তারপরে একে একে ওগুলো ডিমের যে ব্যাটারটা আমরা করে রেখেছিলাম ওটাতে কোটিং করার পর তারপর আবার ব্রেড ক্রাম্বসে কোটিং একবার করে নিতে হবে। ব্রেড ক্রাম্বসে যখন কোটিং করবে তখন একটু চেপে চেপে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করতে হবে, যাতে ব্রেড ক্রাম্বসগুলো খুব ভালোভাবে উপরে লেগে যায়। তারপর একটা চপিং বোর্ড নিয়ে ওর মধ্যে চিকেন কাটলেটগুলোকে রেখে, যেমনভাবে আমি করছি, একটা চাক দিয়ে ভালো করে ওটাকে চেপে চেপে একটা ব্রেডের শেপ দিতে হবে। এর চেপে চেপে দেওয়ার কারণটা এটাই, যখন তেলের মধ্যে ফ্রাই করা হবে তখন ব্রেড ক্রাম্বসগুলো ওটার থেকে ছেড়ে বেরিয়ে আসবে না। আর যদি তোমাদের মনে হয় উপরটা একটু ভেজা ভেজা লাগছে, তাহলে আরও কিছুটা ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দিয়ে তার উপরে চাকুটাকে খুব ভালো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নেবে। তারপর কড়াইতে তেল গরম করে মিডিয়াম থেকে লো ফ্লেমে 7 থেকে 10 মিনিটের জন্য গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন কাটলেট রেসিপি। সন্ধ্যের স্ন্যাক্সে সার্ভ করো, জাস্ট খেতে অসাধারণ লাগবে। ঘরোয়া পদ্ধতিতে তৈরি হলে কি হবে, খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল। প্লিজ ট্রাই দিস রেসিপি। থ্যাংক ইউ।